আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সেবার প্রকৃতি ও বৈশিষ্ট্য। তা প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সেবা কি। সেবা বলতে এমন কতগুলো কার্যাবলী বা সুবিধাকে বোঝায় যেগুলো আলাদাভাবে শনাক্ত করা যায় এবং সম্পূর্ণ অস্পর্শযোগ্য এবং যা ক্রেতাদের প্রয়োজন ও অভাব মেটাতে সক্ষম। আমরা যদি বর্তমান উন্নত অর্থনীতিতে দেখি তাহলে দেখতে পারবো যে বস্তুগত দ্রব্যের চেয়ে সেবার অবদান নিয়ে এখন বেশি। উন্নত বিশ্বে সেবাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। মার্কিন অর্থনীতির 80% আসছে এই সেবা খাত থেকে এবং প্রতিদিন নতুন নতুন সেবা বাজারে আসছে। আমরা যদি প্রচলিত সেবা দেখি, ব্যাংক, বিমা, হোটেল, মোটেল, আইন, স্বাস্থ্য, ভ্রমণ, বিনোদন, নিরাপত্তা ইত্যাদির পাশাপাশি প্রাইভেট কোচিং, ইন্টারনেট, কন্টিনেন্টাল কুরিয়ার, বিউটি পার্লার, গবেষণা, ই কমার্স, আউটসোর্সিং ইত্যাদি অনেক সেবার উদাহরণ আমরা এখানে তুলে ধরতে পারছি। আমরা যদি সেবার সংজ্ঞার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে সেবাকে বিভিন্ন মার্কেটিংবিদ বিভিন্নভাবে উল্লেখ করেছেন। এখানে কয়েকটি সংজ্ঞা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই যে সংজ্ঞাটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ফিলিপ কটলার অ্যান্ড গ্রে আর্মস্ট্রংয়ের সংজ্ঞা। ফিলিপ কটলার অ্যান্ড গ্রে আর্মস্ট্রংয়ের মতে সেবা হচ্ছে যে কোনো কাজ বা সুবিধা যা এক পক্ষ অন্য পক্ষকে প্রদান করতে পারে এবং যা অবশ্যই অস্পর্শনীয় এবং যাতে মালিকানার কোনো পরিবর্তন ঘটে না। আমেরিকান মার্কেটিং অ্যাসোসিয়েশন তারা যে সংজ্ঞাটি প্রদান করেছেন সেটি হচ্ছে যে সেবা হচ্ছে কতগুলো কার্যক্রম, সুবিধাসমূহ বা সন্তুষ্টি যা বিক্রয়ের জন্য অফার করা হয় এবং পণ্য বিক্রয়ের সাথে জড়িত। এই সংজ্ঞাগুলো লক্ষ্য করলে আমরা দেখতে পারি যে সেবা পৃথকভাবে শনাক্তকরণ করা যায়। সেবাকে দেখা ও স্পর্শ করা যায় না। এটি স্থানকাল পাত্রভেদে পরিবর্তনশীল। সেবাদাতা ও সেবা গ্রহীতার আন্তঃক্রিয়া কার্যক্রম জড়িত। বিভিন্ন পক্ষের মধ্যে সে লেনদেনযোগ্য এবং আলাদাভাবে শনাক্ত করার উপায় এটি মানুষের প্রয়োজন অভাব মেটাতে পারে। এটি আমরা একটি চিত্রের মাধ্যমে যদি দেখি, কনসেপ্ট অফ সার্ভিস, এটি আমরা সার্ভিস মার্কেটিংয়ের হার্শ ভি ভার্মার থেকে এটি আমরা দেখতে পাচ্ছি। তিনি উল্লেখ করেছেন সেবা কি এবং সেবাটা কার মধ্যে পারফর্ম করে, জনগণ, মেশিনারিজ এবং ইকুইপমেন্ট, এবং এটি প্রফিট এবং নন প্রফিট উভয় হতে পারে। অর্থাৎ সেবার মাধ্যমে মুনাফা লাভ করাও যেতে পারে অথবা মুনাফা ছাড়া মানুষ অনেক স্বেচ্ছাশ্রম হিসাবে সেবা দিয়ে থাকে। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সেবার প্রকৃতি এবং বৈশিষ্ট্য। সেবার কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বৈশিষ্ট্যগুলো সেবাকে বস্তুগত দ্রব্য থেকে পৃথকভাবে তুলে ধরা হয়েছে। যে সেবার যে বৈশিষ্ট্যগুলো সেটা হচ্ছে, প্রথমে যেটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ইনট্যাঞ্জিবিলিটি, অদৃশ্যমানতা। বস্তুগত পণ্যের ন্যায় ক্রয়ের আগে সেবা চোখে দেখা, স্বাদ গ্রহণ করা বা গন্ধ নেওয়া যায় না
এবং যাচাই করা বা ফলাফল পূর্বানুমানও করা যায় না। অর্থাৎ সেবার অস্পর্শনীয়তা বলতে বোঝায় ক্রয়ের পূর্বে সেবা দেখা, স্বাদ নেওয়া, অনুভব করা, শোনা বা গন্ধ নেওয়া যায় না। উদাহরণ হিসাবে যদি আমরা বলতে পারি যে এই কোনো ভ্রমণের সময় যখন আমরা একটি নির্দিষ্ট গন্তব্যের জন্য টিকিট ক্রয় করি, তো ভ্রমণ করার পূর্বে আমরা বুঝতে পারি না যে সেবাটি কত আরামদায়ক হবে। এজন্য এর মার্কেটিং কৌশলও আলাদা। এই অস্পর্শনীয়তার কারণে সেবা প্রমোশন কৌশল হিসাবে যেটি করা যেতে পারে সেটি হলো, প্রথমে হলো ভিজুয়ালাইজেশন করা যেতে পারে, অর্থাৎ বিভিন্ন প্রতীক ব্যবহার করে সেবাকে গ্রাহকদের চোখের সামনে ফুটিয়ে তোলা। যেমন আমরা যদি বাংলাদেশ বিমানের কথা উল্লেখ করতে পারি, তাহলে তাদের লোগো দেখলেই আমরা বুঝতে পারি যে এটি আরামদায়ক কতটুকু হবে। আরেকটি যেটি কৌশল আছে সেটা হলো অ্যাসোসিয়েট, অর্থাৎ অনুষঙ্গ। স্পর্শনীয় বস্তু, ব্যক্তি, বিষয় বা স্থানের সাহায্যে সেবাকে তুলে ধরা। যেমন আমরা যদি বিনোদন পার্কের কথা উল্লেখ করতে পারি, নার্সিং হোম, হাসপাতাল, বিশেষজ্ঞ ডাক্তার তাদের বিজ্ঞাপন দেখাতে পারে। আরেকটি কৌশল হচ্ছে, এটা হলো ফিজিক্যাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ বস্তুগত উপস্থাপন। এক্ষেত্রে বস্তুগতভাবে সেবাটিকে উপস্থাপনের চেষ্টা করা হয়। যেমন আমরা ব্যাংক সেবা হিসাবে দেখতে পারি যে গ্রাহকদের কত ভালোভাবে সেবা প্রদান করা যায় সেটি এখানে উল্লেখ করা যেতে পারে। আরেকটি হলো ডকুমেন্টেশন। এক্ষেত্রে তথ্যচিত্র, গ্রাফ ইত্যাদির মাধ্যমে সেবার বিভিন্ন দিক তুলে ধরা যেতে পারে। সেবার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, এটি হচ্ছে পরিবর্তনশীল, ভেরিয়েবিলিটি। সেবার মান পরিবর্তনশীল। সেবার মানের পার্থক্য ব্যাপক হওয়ায় প্রতিযোগী প্রতিষ্ঠানগুলো সবসময় সমমানের সেবা প্রদান করতে পারে না। উদাহরণ হিসাবে আমরা যদি দেখি যে কোনো রুগী যখন কোনো একটি ডাক্তার কাছে যাবে, কিংবা কোনো ডাক্তার যখন কোনো রুগীকে সার্জারি বা অপারেশন করবে, এক এক ডাক্তারের সেবা এক এক ধরনের হবে, অর্থাৎ এটি পরিবর্তনশীল। আমরা যদি শিক্ষকের শিক্ষাদান হিসাবে উদাহরণ করতে পারি, এক একজনের শিক্ষাদানের পদ্ধতি, কথা, স্টাইল এক এক ধরনের হতে পারে। তারপরে যে সংজ্ঞাটি বৈশিষ্ট্য আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হলো ইনসেপারেবিলিটি, অর্থাৎ অবিচ্ছেদ্যতা। সেবাদানকারী থেকে সেবাকে বিচ্ছিন্ন করা যায় না। অর্থাৎ যিনি সেবা প্রদান করবেন এবং যিনি সেবা গ্রহণ করবেন তার ভিতর দুজনের ভিতরে আন্তঃক্রিয়া সম্পর্ক বজায় থাকবে। উদাহরণ হিসাবে আমরা যদি বলি যে যিনি সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, বা আমরা যদি শিক্ষকের শিক্ষকতা পেশাকে দেখাই, যিনি শিক্ষা দান করবেন এবং যারা শিক্ষা গ্রহণ করবেন তারা একে অপরে পরিপূরক। তারপরে যেটি বলা হচ্ছে পেরিশেবিলিটি, অর্থাৎ সেবা উচ্চমাত্রায় পচনশীল। অল্প সময়ের জন্য সেবা সংরক্ষণ করা যায় না। কোনো সেবা নির্দিষ্ট সময় গ্রহণ করা না হলে তা চিরতরের জন্য পরিত্যক্ত। উদাহরণ হিসেবে আমরা যদি বলি যে আমি যদি কোনো ভ্রমণের টিকিট গ্রহণ করি, সেই ভ্রমণ যদি আমি করতে ব্যর্থ হই কিংবা যেতে না পারি, তাহলে সেটি আর দ্বিতীয়বার ফেরত পাওয়া সম্ভব হবে না। আমরা যদি দেখি যে বিভিন্ন ছুটির দিনে বিভিন্ন সেবাদানকারী কিংবা বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলো যে সেবা প্রদান করে সেটি যদি গ্রহণ কেউ করতে না পারে, তাহলে পরবর্তীতে সেটি আর
গ্রহণ করা সম্ভব হয় না। অর্থাৎ সেবা পরবর্তীতে বিক্রয় বা ব্যবহারের জন্য সংরক্ষণ করা যায় না। এই 4টি বৈশিষ্ট্যের আমরা উল্লেখ করতে পারি সেবাকে। এছাড়াও আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো হচ্ছে সেবার সাথে জনবল কর্মী যুক্ত থাকে প্রতিষ্ঠানে। এটি অবশ্যই বস্তুগত প্রমাণ বলতে কোনো ধরনের সেবা সরবরাহ করা হবে প্রতিষ্ঠান ও ক্রেতার সাথে কোথায় আন্তঃক্রিয়া সংঘটিত হবে সে সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া। আরেকটি যেটি বৈশিষ্ট্য আমরা দেখতে পারি যে প্রসেস, সেবাটা প্রকৃত প্রসিদ্ধ কৌশল এবং কার্যপ্রবাহ যার মাধ্যমে সেবা সরবরাহ করা যায়। পরিশেষে আমরা বলতে পারি যে উল্লেখিত বৈশিষ্ট্যগুলোর কারণে সেবাদাতা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেন এবং সেবাকে কিভাবে আরও গ্রহণযোগ্য করা যায় সেটি সর্বাত্মক প্রচেষ্টা চালানো হয়। ধন্যবাদ সাথে থাকার জন্য।